ট্রেনে উঠতে গেলে সশরীরে যে সবসময় ট্রেনের মধ্যেই যেতে হবে সেরকম কিছু নয়। পাপান তো বাড়ির মধ্যে বসে বসেও ট্রেনে যাচ্ছে, আর সেই যাওয়াটা যদি বাবার সঙ্গে হয় ব্যাস, তাহলে তো আর কোনো কথাই নেই। হ্যাঁ হ্যাঁ দিদুর বাড়ি, চলো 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 চলো। এর মধ্যে ঘুমিয়ে যাবো নাকি তুমি? বাবার গায়ে হেলান দিয়ে ঘুমিয়ে যাও আবার। এই দেখো ঘুমিয়ে গেল গো। এ বাবা, এই যে ঘুমায় না, ট্রেনে ঘুমায় না। এই আমি ঘুমিয়ে যাই। হ্যাঁ।